তুমি এখন আমার প্রশংসা করবা, মানে আমি যে চুলে ফুল দিয়েছি, আমাকে দেখতে ভালো লাগছে, ঠিক আছে, কফিটা সুন্দর হয়েছে, এরকম বিভিন্ন কমপ্লিমেন্ট দিবা। দিতে দিতে হঠাৎ করে এমন একটা কথা তুমি ওখানে বলবা যেটা শুনলে আমার মটকা গরম হয়ে যাবে, ঠিক আছে। আর তুমি এবার এসে বলবা, মানে প্রশংসা করতে করতে এই একটা মানুষ যার সাথে আমার ঝগড়া লেগেছে, মানে তুমি চাচ্ছ যে এখন আমি তোমার প্রশংসা করি? আরে না, এটা তো একটা কন্টেন্ট। আমি এই কন্টেন্ট করবো না। কি নিয়ে প্রশংসা করবো তোমার আমি? সি তুমি এত হাসতে কিছু। আচ্ছা আমি কি একটা জোকার? আমার দেখে তো হাসার কি আছে, তাড়াতাড়ি